আসসালামু আলাইকুম। ওয়াজিয়াস মম কিচেনে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ মজাদার ক্রিসপি চিকেন। প্রথমে আমি নিয়ে নিলাম 2 পিস মুরগির মাংস। আমি বুকের 2টা স্লাইস নিয়ে নিলাম বড় আকারের। এখন আমি এগুলোকে ছোট ছোট করে লম্বাটে স্লাইস করে নিলাম। নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি মিক্স মাংসের মশলা 1 চা চামচ এবং একটা ডিমের সাদা অংশ নিয়ে নিলাম কিছুটা। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ। এখন অ্যাড করছি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি এখন একটু টমেটো সস এবং সয়া সস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ রান্নার তেল। এখানে আমি সয়াবিন তেল ইউজ করছি। এখন আমি এগুলোকে আরেকটু ভালোভাবে মিক্স করে একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। অন্য একটা প্লেট নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং মিক্স মাংসের মশলা হাফ চা চামচ দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এগুলোকে এক সাইডে রেখে এখন আমি ভাজতে চলে যাচ্ছি। একটা প্যানে বেশি করে তেল দিয়ে দিচ্ছি, কেননা এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। এখন একে একে চিকেনগুলোকে শুকনো ময়দার মধ্যে কোট করে তেলে ছেড়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি চিকেনগুলোকেও কোট করে নেব, নিয়ে এগুলোকে ভেজে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, একটু চেপে চেপে কোট করলে যে ক্রিসপিটা বেশি হবে। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে উপরটা কিন্তু খুবই ক্রিসপি এবং ভিতরটা হবে জুসি। এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরবর্তী রেসিপিগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আমার ভাজা কমপ্লিট। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি, একটু সময় নিয়ে তেল ঝরিয়ে নেব। সো রেডি টু সার্ভ স্পাইসি অ্যান্ড ক্রিসপি চিকেন। আল্লাহ হাফেজ।